যে আমরা কিন্তু R15-এ কিন্তু ওই যে টুলস পুলার টুলস দিয়ে কিন্তু আমরা এই যে রেসারটি বসাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে এভাবে যারা বাইক সার্ভিস নিতে চান আমাদের লোকেশনে আসতে হবে। আমাদের লোকেশনটা হচ্ছে বন্ধু মোটরস, ইন্দোনেশিয়া বাইক পার্টস, এক্সেসরিজ, শেরপুর, বগুড়া। তো আমরা প্রত্যেকদিন অ্যাভেলেবেল বাইক সার্ভিস করে থাকি। তো আমরা এই যে বাইকের বল রেসারটি নষ্ট হয়ে গেছিলো দেখি ভাগি না, তো আমরা এই যে নতুন বল রেসার দিয়ে দিচ্ছি এই বাইকে। আমরা টুলসের মাধ্যমে রেসারটি সেটিং করব। তো যারা আমাদের কাছ থেকে বাইক সার্ভিস নিতে চান এইভাবে আমাদের লোকেশনে আসতে হবে। তো যে আমরা টুলসের মাধ্যমে কিন্তু রেসারটি বসাচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে দেখার জন্য। আর বসানোর পর আমি আবার দেখাবো যে আমরা টুলস দিয়ে কীভাবে রেসারটি বসাইলাম।